তোমাকে ভীষণ ভালোবেসে আঁকড়ে ধরতে চেয়েছিলাম জয়িতা, অথচ তুমি প্রবল সম্মতিতে আমাকে প্রশ্রয় দিলে না। একসাথে চলতে চলতে পরিচিত পথে হঠাৎ ছেড়ে দিলে আমার হাত, আমি হয়ে গেলাম অন্ধকার রাতের মতো খুব একা। দাঁড়িয়ে রইলাম তোমার চলে যাওয়ার দিকে তাকিয়ে, অথচ তুমি আর ফিরলে না। জয়িতা, ছেড়ে দেওয়াটা এত সহজ ছিল না কোনো কালেই, তবুও তুমি ভেস্তে দিলে বিশ্বস্ততার বাড়ি ঘর। আমি আর কোনো কথা বলার সাহস পেলাম না, কি ভীষণ ভিতুর খোলসে নিজেকে লুকিয়ে নিলাম সে কথা কেউ জানে না, তোমাকেও জানানো হলো না আমার সুখের কালের প্রথম শুরুটার কথা। জয়িতা, সেদিন বিকেলের আলোতে জেগে উঠেছিল আমার চূড়ান্ত স্বপ্ন। আমি ভেবেছিলাম তোমার অস্তিত্ব জানান দেবে তার উপস্থিতি, অথচ তুমি নিখোঁজ। জানো জয়িতা, আমি তোমাকে ডেকেছিলাম আমার সুখের গল্প তোমাতে তুলে দিতে, কিন্তু তুমি আসনি। জানো, তুমি আসনি বলে পরে আর আমিও ডাকিনি, দেখে কি লাভ বলো? বরং তুমি আমার থেকে দূরত্বেই সুখের সন্ধান পেয়েছ, অতঃপর আমি আর কখনো তোমাকে ডাকিনি। জানো জয়িতা, আজকাল আর ইচ্ছেও নেই তোমাকে ডেকে ফেরানোর, তুমি বরং চলে গিয়েই ভালো করেছ। আমি নিজেকেও গুছিয়ে নিয়ে ফিরছি হিসেবের পথে। জয়িতা, যে যাবার তাকে আহ্লাদে বেঁধে রাখতে নেই, জানোই তো আমিও রাখিনি। যে যাবার তাকে যেতে দিতে হয় বলেই তোমাকে যেতে দিয়েছি। জয়িতা, সুখের সন্ধান মিলে গেলে একদিন সময় করে এখানটায় জানিয়ে যেও প্লিজ।